তো বন্ধুরা আপনারা যদি ফোনে রিংটনের সাথে প্রাইভেট অপশানটি অন হচ্ছে না এবং পাচ্ছেন না, তাহলে আজকের এই ভিডিওতে আপনাকে যে সেটিংটি দেখাবো সেই সেটিংটি অন করলেই কিন্তু আপনার যখনই আপনাকে কেউ কল করবে তখনই কিন্তু রিংটনের সাথে প্রাইভেট অপশানটি অন হয়ে থাকবে। এরপরে কি হয়, আপনি যেহেতু আপনার পকেটে যদি ফোনটি থাকে তাহলে কিন্তু বুঝতে পেরে যাবে। আপনি যদি রিংটনটি যদি না শুনতে পারেন তাহলে কিন্তু প্রাইভেট যখনই হবে তখনই কিন্তু কল আসার যেই আপনার ইয়াটি সেটি কিন্তু বুঝতে পেরে যাবেন। এবং এটি কীভাবে করবেন, যে রিংটনের সাথে প্রাইভেট অপশানটি এটি অন করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার সেটিং অপশানটি খুঁজে নেবেন ফোনের, এখানে সেটিং অপশানটি এই সেটিংসের উপরে ক্লিক করবেন। দেন কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনাকে যে কাজটি করতে হবে এখানে নিচে চলে আসবেন। নিচে আসলে আপনাকে অবশ্যই খুঁজতে হবে, লেখা আছে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন বলে অপশানটি। প্রতিটি আপনার হ্যান্ডসেটের প্রতিটি মোবাইলে এই অপশানটি দেওয়া থাকে যে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এবং এই অপশানটি খুঁজে নেবেন, না পেলে উপরে সার্চ বারে লিখে নিতে পারেন। এরপরে এখানে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া, সাউন্ড মোড, রিংটন সব শো করবে। তো এখান থেকে ভাইব্রেশন অপশানটি অন করার জন্য কী করবেন, এখানে উপরেই লেখা আছে দেখতে পাচ্ছেন ভাইব্রেট অন রিংটন, মানে রিংটনের সাথে কিন্তু ভাইব্রেশন যে অপশানটি সেটি কিন্তু অন হয়ে যাবে। এটি আমার অলরেডি এখানে অন করা আছে। আপনার যদি এরকমই অফ করা থাকে এটিকে অন করে দেবেন, ঠিক আছে। তো এটি কিন্তু আমার 5G সেট, এই জন্যই কিন্তু উপরেই পেয়ে যাচ্ছে এই যে ভাইব্রেট অন রিংটনের যে অপশানটি। আপনার যদি এই অপশানটি প্রথমে যদি না পান, এখান থেকে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখবেন এইখানের মধ্যেই কিন্তু আপনার এই অপশানটি পেয়ে যাবেন, এবং এই অপশানটি কিন্তু অবশ্যই অন করে রাখবেন, ঠিক আছে। এটি কিন্তু অন্য অন্য নামও থাকতে পারে, যে ভাইব্রেট অন কল, ভাইব্রেট অন রিংটন। আপনি এই অপশানটি খুঁজে নেবেন যে ভাইব্রেট অন রিংটন, এবং এটির উপরে এই যে বোতামটি অন করে রাখবেন। এটি অন করলেই কিন্তু এরপরের থেকে আপনাকে যখনই কেউ বন্ধুরা কল করবে এবং রিংটনের সাথে কিন্তু আপনার ফোনটি ভাইব্রেট হওয়া শুরু হয়ে যাবে। তা বন্ধুরা বুঝতে পেরে গেছেন সহজে কীভাবে ফোনটাকে যে রিংটনের সাথে ভাইব্রেট করা হয়। আর ভিডিওটি যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা জানেন অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তা বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সবাইকে সুরক্ষিত রাখবেন।